হ্যালো এভরিওয়ান, আরও একটা বৃষ্টি ভেজা দিনের গল্প নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন যাচ্ছি আমি বাজারে। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু আমাদের এখানে ফেমাস। কারণ এই জায়গাটাতে অনেকে বাইক নিয়ে পড়ে যায়, আবার অনেকে পা পিছলে পড়ে যায়, যা দেখে অনেক সময় আমার হাসিও পায়, আবার কষ্ট লাগে। যাই হোক, চলে আসলাম গ্রোসারি শপে। এখান থেকে আমার যা যা দরকার সব কিছু নিয়ে নিলাম। একটা কথা কি জানো, জীবন কিন্তু কারোর জন্য কোনো দিন থেমে থাকে না। তেমনি বৃষ্টি থাকুক আর যা কিছুই থাকুক, কর্ম কিন্তু ঠিকই করতে হবে। তারপর চলে আসলাম বাড়িতে। আর আসার সময় আমি গ্রোসারি শপ থেকে নিয়ে এসেছিলাম মাখনা বাবানের জন্য, কিন্তু আমি কখনো খাইনি। তো আজকে টেস্ট করে দেখলাম যে পুরোপুরি টেস্টলেস, আর এটা অনেকটা মুড়ির মতো। তারপর ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম একটা স্যালাড বানানোর জন্য। আর স্যালাড বানানোর জন্য নিয়ে নিয়েছিলাম একটা শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু আর দুটো টমেটো। আর আমার কিন্তু টক খেতে ভীষণ ভালো লাগে। তারপর সব কিছু কুচি কুচি করে কেটে নিয়ে একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালো মতো মেখে নিয়েছিলাম। আর আমি সাথে একটু চানাচুর দিয়েছিলাম ফ্লেভারের জন্য। আর গাইস, এই স্যালাডটা খেতে এত অসাধারণ হয়। আর মা ভেজেছিল পোয়ারাটাগুলি, আর এই পোয়ারাটাটা দিয়ে এই স্যালাডটা দিয়ে খেতে কি বলবো গাইস, বেশ লেগেছিল। আর সবটা খেয়েও তারপর কিছু স্যালাড বেঁচে গিয়েছিল, যেটা আমি রাতের বেলা মাশরুমের তরকারি দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এই স্যালাডটা কিন্তু সব কিছুর সাথেই খাওয়া যায়। মাশরুম থেকে বেশি কিন্তু আমার স্যালাডটা বেশি পছন্দ হয়েছিল। আর আজকের মতো অতটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। টাটা।